মর্নিং বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি সিকিমের উদ্দেশ্যে। সিকিমে যাব আজকে। আমি, রাজা আর আমার বন্ধু প্রসেনজিৎ, তিনজন আছি। আমরা তিনজন বেরোবো আজকে। এখন ভোর 3টের মতন বাজে। তিনটের সময় বেরোচ্ছি। এক ঘন্টা আগে বেরোনোর কথা ছিল, বাট রেডি হতে হতে দেরি হয়ে গেল। এখন আমাদের রায়গঞ্জের সবথেকে বড় পাম্প, যেটা এই কেসি দাসের পাম্পে, সেই পাম্পে আছি এখন। এখানে তেল ভরবো, ভোরেটা বেরোবো। আমার গাড়ি তেল ফিল আপ হয়ে গেছে কমপ্লিট। এখন এই পশ্চিম থেকে এটা তেল ভরা হচ্ছে। এখন এখান থেকে বেরোই যাব একদম গিয়ে এখানে যাব শিলিগুড়ি। মিডিলে কোনো এক জায়গায় স্টপ দিতে পারি, খাওয়া দাওয়া করবো। খিদাও পেয়ে গেছে, তো বেরোচ্ছি। আবার দেখা হচ্ছে রাস্তায়। বাইকের তেল ভরা হচ্ছে। বাইকের তেল কমপ্লিট ভরা হয়ে যাবে, বেরিয়ে যাবো আমরা এখান থেকে। হয়ে গেছে মনে হয়। এই বাইকের তেল কমপ্লিট পুরো হলে পরে বেরোয় যাবো ওখান থেকে। যেতে হবে। যারা রায়গঞ্জের উপর দিয়ে যাবে তারা অবশ্যই এই পাম্পে একবার ভিজিট করো। এই পাম্পের অয়েল কোয়ালিটি অনেক ভালো। ইসলামপুরে চলে এসেছি। সবাই একসাথে ইসলামপুরে চলে এসেছি। সকাল বাজে 6টা, 4:30টায় রায়গঞ্জ থেকে রওনা দিয়েছিলাম। এই 1 ঘন্টা 25 মিনিটের মতো লাগলো।